আমি ডক্টর কৌস্তব চৌধুরী, শিশু বিভাগের একজন সিনিয়র পেডিয়াট্রিশিয়ান। বাচ্চাদের কাশি, সর্দি এবং ঘুসঘুসে জ্বর এখনকার সময়টাতে যখন সিজন এরকম চেঞ্জ হচ্ছে, যেখানে ঠান্ডা, গরম, মাঝে মধ্যে বৃষ্টি, এই সময় বাচ্চাদের মধ্যে আমরা খুবই কমনলি দেখি বাচ্চাদের ঠান্ডা লেগে যাওয়া, এবং অনেকে বলেন যে বুকের মধ্যে সাঁই করছে। এই রকম ক্ষেত্রে আমরা সব সময় যেটা দেখি যে এই সিজন চেঞ্জের সাথে সাথে যেমন একটা এয়ার পলিউশন এবং তার সাথে সাথে ভাইরাল ইনফেকশানগুলো অনেক বেশি করে হয়। এই ভাইরাল ইনফেকশানগুলোর জন্য সবসময় অ্যান্টিবায়োটিক দেওয়াটা কাজের নয়। সুতরাং আপনাদের প্রথমে যেটা চেষ্টা করতে হবে যে কাশি হলে আগে দেখা সেই কাশির উৎপত্তি কোথা থেকে। কাশির উৎপত্তি একটা হয় হচ্ছে এই চেস্টের ওপরের দিকে, অর্থাৎ নাক, ভেতরের ফ্যারিংস, মুখের অন্তর্গহ্বর এবং ওপরের দিকের পোর্শন অফ রেসপিরেটরি ট্র্যাক্ট, দ্যাট ইজ ল্যারিংস। কিন্তু আরেকটা পোর্শন হচ্ছে লাংস, দ্যাট ইজ যেখানে বলা হয় নিউমোনিয়া হওয়া। সো সমস্ত সর্দি কাশি মানেই কিন্তু নিউমোনিয়া নয়। সুতরাং যেটা করণীয় সেটা হচ্ছে যদি ব্রেস্ট ফেড বেবি হয় তাহলে ব্রেস্ট ফিডিংটাকে কন্টিনিউ করা, নিউট্রিশনটা কন্টিনিউ করা। তার সাথে সাথে যেহেতু প্রথম দিকে পার্টিকুলারলি লেস দেন 1 ইয়ারে বাচ্চারা মোস্টলি নাক দিয়ে নিঃশ্বাস বেশি নেয়, সুতরাং সেই সময় দেখা যায় নাকটা যাতে বন্ধ না হয়। সেদিন কমন যে নর্মাল স্যালাইন যে নাকের ড্রপগুলো আছে বা 6 মাসের ওপরে জাইলোমেটাজোলিন টাইপের যে ওষুধগুলো আছে সেগুলো ডাক্তারের সুপরামর্শ নিয়ে সেগুলোকে ব্যবহার করা। সেগুলো করলে নাকটা খোলা থাকলে তাদের কাশির পরিমাণটা অনেকটাই কম হবে। অনেক সময় মনে হয় যেন বাচ্চা যে সাঁই করে বুকে আওয়াজ হচ্ছে, সেটা যখন আমরা ক্লিনিক্যালি দেখি তখন দেখা যায় বুক পুরোপুরি ক্লিয়ার আছে, কিন্তু দেখা যাচ্ছে যে গলার মধ্যেই সিক্রেশনটা মেনলি প্রবলেম করছে। সুতরাং সেইটা যখনই নাকের ড্রপ দিয়ে নাকটাকে ক্লিয়ার করে দেওয়া যাবে তখন কিন্তু আস্তে আস্তে দেখা যাবে সেই আওয়াজটা কমে আসছে। বা ছোটো বাচ্চা হলে তুলে একটু ঢেকুর তোলানোর মতো সেই সিক্রেশনগুলোকে নিচের দিকে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে, কারণ এরা বড় বাচ্চাদের মতো বা অ্যাডাল্টের মতো নাক দিয়ে টেনে মুখ দিয়ে বের করে দিতে পারে না। এবং এছাড়াও যেটা আরেকটি দরকার সেটা হচ্ছে ডেঞ্জার সাইন্সগুলো দেখা, যে নর্মাল যেভাবে নিঃশ্বাস নেয় তার থেকে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে কিনা, ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে কিনা। এছাড়া খাবার দাবার যেটা ইউজুয়ালি বাচ্চাটার নর্মালি খাচ্ছিল সেই খাওয়া দাওয়া একদম ছেড়ে দিয়েছে কিনা, অ্যাক্টিভিটি আইদার প্রচণ্ড ইরিটেবল অথবা প্রচণ্ড দুর্বল হয়ে পড়েছে কিনা যে একদমই খাওয়া দাওয়া করছে না, বা স্কিনের রং আস্তে আস্তে নীল হয়ে যাচ্ছে কিনা। যদি এইগুলো হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ সঙ্গে সঙ্গে নেওয়ার দরকার পড়বে বা এমার্জেন্সিতে এসে দেখানোর দরকার পড়বে। আদারওয়াইজ মোস্ট অফ দ্য টাইম নাকের ড্রপ ভালোভাবে দেওয়া, ভালো করে স্নান করানো, তাদের সিক্রেশনগুলো অনেকটা ক্লিয়ার হবে। সূর্যালোকের উপস্থিতিতে সানলাইটের এক্সপোজার দেওয়া, তাতে কিছুটা ভালো লাগবে। এছাড়া মেইনলি ওই সাপোর্টিভ ম্যানেজমেন্ট দরকার পড়লে, খুব যদি দেখা যায় যে গলায় ব্যথা হচ্ছে তাহলে প্যারাসিটামল টাইপের ওষুধ দেওয়া, দিয়ে জিনিসটাকে কম করা। কিন্তু যদি জ্বর আসে বা যে ডেঞ্জার সাইন্সগুলো বললাম সেগুলো যদি হয় তাহলে অতি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে দরকার পড়লে যেখানে মনে হবে যে ব্যাকটেরিয়ার জন্য ইনফেকশন হচ্ছে সেখানে অ্যান্টিবায়োটিক নেওয়া। কাফ মানেই অ্যান্টিবায়োটিক নয়, নেজাল সিক্রেশন মানেই অ্যান্টিবায়োটিক নয়, কারণ অ্যান্টিবায়োটিকের নিজস্ব ক্ষতি করার মতো অনেক কারণ আছে। সুতরাং অ্যান্টিবায়োটিক দিতে গেলে খুব বুঝে শুনে তারপর অ্যান্টিবায়োটিক দিতে হবে, যাতে বাচ্চার লং টার্মে কোনো ক্ষতি না হয়ে যায়। অ্যান্টিবায়োটিক দিয়ে অনেকে মনে করেন যে তাতে সেরে গেল, কিন্তু আদতে দেখা গেল হয়তো এটা ভাইরাল ইনফেকশন ছিল এবং 4 থেকে 5 দিনের মধ্যে আস্তে আস্তে কমে আসতো যদি সাপোর্টিভ ম্যানেজমেন্টগুলোই ঠিকঠাক করে দিতেন। সেখানে অ্যান্টিবায়োটিক আননেসেসারি প্রয়োগ করলে পরবর্তীকালে লং টার্মে বাচ্চাদের ক্ষতি হওয়ার চান্সেস থাকে। আমার মনে হয় সেই ক্ষতি সাধন না করতে দেওয়াই বাঞ্ছনীয়। ধন্যবাদ।